শাকিল ভাই ভাই ডিসকভার কেউ নাম লইলি ভাই ডিসকভার 1 লাখ টাকা লাগে। তা তো লাগে। 60,000 টাকা বাতিল। 60,000 টাকা বাদ। গাড়ির দাম কত করে? 40,000-এ অনলি 40,000 টাকা আনটাস ইঞ্জিন। আনটাস সারা ইঞ্জিন? বাংলাদেশ দৌড়বে না গাড়ি নিয়ে, কোনো জায়গাতে ঠেকে যদি কোনো জায়গায় বন্ধ হয় আমি গিয়ে নিয়ে আসবো। আপনি নিয়ে অনলি আসবেন? 40,000 টাকা। আর এই তারপরে? যে ইয়া হর্নেট গাড়ি হর্নেট? মাত্র 1,05,000 টাকা। নাম্বার টাম্বার সব আপডেট 19-এর কত মডেল? 19-এর? 19-এর মডেল। মানে 18 মডেল 5 দিনের জন্য 19 পায় নাই। 19 পায় নাই। অনলি 1,05,000 40,000 40,000 এর কি অন টেস্ট? ওয়ান্টেড সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আচ্ছা বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আপনি বাইক নিতে আসলে টঙ্গী মিরে বাজার তালুটিয়া রানা সিএনজি ভবনের সামনে এয়ার খান মার্কেটের উল্টা বসে জাহিদ মোটর। আপনি সারা বাংলাদেশে আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারের জন্য আপনি অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা গাড়িতে পাওয়ার পরে দিবেন।